কালকে রাত্রে থেকে বরফ পড়ছে আমাদের এখানে, এখনো পড়ছে। স্নো দিয়ে চারিদিক সাদা হয়ে গিয়েছে। ফোরকাস্টে আছে 2 ফিটের মতো স্নো পড়বে। এখন বাজে সকাল 11টা। বিকালে 3টা পর্যন্ত, দুপুর 3টা পর্যন্ত স্নো পড়ার কথা। আমার তো সাহস হচ্ছে না দরজা খুলে বাইরে যাওয়ার, আর এই স্নো ক্লিন করাও আমার পক্ষে সম্ভব হবে না। এই যে স্নো এখনো পড়ে যাচ্ছে, জানালাটা একটু হেজি হয়ে গিয়েছে স্নোয়ের জন্য। এই জন্য জানালার ভিতর থেকে, মানে স্টর্ম ডোরের ভিতর থেকে বোঝা যাচ্ছে না ভালো মতো। এই গাড়িটা তো প্রায় ডুবেই গেছে স্নোতে। এই গাড়িটাও। এটা হচ্ছে আমার বাসার সামনের দরজা থেকে ভিউ। পিছনের দরজাটা খোলাই যাচ্ছে না, আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বাসার ব্যাকের ব্যাক পোর্শন। এটা পিছনের দরজাটা। এই জানালাটা দিয়ে অল্প একটু আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দরজাটা খোলা সেভাবে সম্ভব হচ্ছে না, এত স্নো জমে গেছে। এই যে দেখেন, দরজাটা আমি খুলতে পারছি না, স্নো এত বেশি হয়ে গেছে এখানে। যাই হোক, এই স্নোটা নিজে ক্লিন করা সম্ভব হবে না। আমার স্প্যানিশ একটা লোক আছে, গিলসন নাম। সামারে ও ঘাস কাটে আমার লনের, আর উইন্টারে স্নো যখনই পড়ে ও সে স্নো ক্লিন করে। তো ওর আসার কথা, ওকে কালকে রাতেই আমি ফোন করে বলে দিয়েছি স্নো বন্ধ হওয়ার সাথে সাথে আসতে। টেম্পারেচারও ভীষণ লো, দরজাটা একটু খুলতেই খুবই বেশি গায়ে ঝাপটা লেগে গেল। স্নোয়ের একটা ঠান্ডার ঝাপটা লাগলো। বেশিক্ষণ দরজাটা খোলা রাখাও, দরজা তো খুলছেই না, অল্প দরজাটা ফাঁকা করাও খুব একটা সম্ভব হচ্ছে না। তো এটা হচ্ছে আজকের দিন সারাদিন ঘরের ভিতরেই থাকতে হবে। আমার ডাইনিং রুমের টিন্টেড গ্লাসের ভিতর থেকে বাইরের ভিউ। অতিরিক্ত স্নো পড়েছে আজকে। এখনো কন্টিনিউয়াস পড়ে যাচ্ছে স্নো। স্নোয়ের হেভি, স্নো এত হেভি হয়ে গিয়েছে যে এর এর ভারে আমার প্যাটিও রুমের ডোরটা, যেটা অতটা স্ট্রং না, সেই ডোরটা আমার খুলে গিয়েছে। খুলে কিছু স্নো প্যাটিও রুমে ঢুকেও গেছে। এটা আউটডোর রুম, এজন্য ঢুকে গিয়েছে এখানে। যাই হোক, এখন আর এখানে কিছু করব না। পরে এটা নিজে নিজেই গলে যাবে, নিজে নিজেই গলে পানি হয়ে যাবে, তখন মপ করতে হবে। আর সাথে অনেক পাতাও ঢুকে গিয়েছে প্যাটিও রুমের ভিতরে। এগুলো সব আউটডোর ফার্নিচার, সো এত চিন্তার কোনো কারণ নাই। অলরেডি অনেক স্নো পড়েছে, এখান থেকে হালকাভাবে দেখা যাচ্ছে। তো আমাদের জন্য দোয়া করবেন। এই স্নোটা যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর আমরা যেন ইজিলি এই ক্লিন আপও হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, শিগগিরই আবার দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ।